হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস 6 ইংলিশের যে বুকটা আছে তার লেসন 9-এর পার্ট 3 নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকে আমি এগুলো আমার দেখো ভিডিও করা হয়ে গিয়েছিল। আজকে আমি এই লেসনের তোমাদের লেসন 9-এর অ্যাক্টিভিটি 8A থেকে আলোচনা করব। অ্যাক্টিভিটি 8A আর অ্যাক্টিভিটি 8B এই দুটোই আমার বাকি আছে। তো অ্যাক্টিভিটি 8A-তে কী আছে দেখো। তো এটা পার্ট 3, পার্ট 1 আর পার্ট 2টা অলরেডি করা হয়ে গেছে। তো তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও যদি কেউ না দেখে থাকো। তো এখানে দেখো কি লেখা আছে, রাইট এ স্টোরি ইন অ্যাবাউট 60 ওয়ার্ডস বেসড অন দ্য ফলোইং হিন্টস। তো একটা স্টোরি লিখতে বলা হয়েছে যে হিন্টসগুলো দেওয়া আছে তার উপর 60টা শব্দের মধ্যে। তো দেখো এখানে কি অপশনগুলো দেখো একটুখানি দেয়া আছে। অ্যান ওল্ড ফার্মার কলস হিজ লেজি সন্স, আস্ক দেম টু ডিগ আপ ট্রেজার স্টোরড ইন দ্য ফিল্ড। তারপরে দেয়া আছে সন্স ডিগ আপ ফিল্ড বাট ফাইন্ড নো ট্রেজার। ফার্মার আস্ক দেম টু শো সিডস রিচ হারভেস্ট। তারপর দেখো সন্স আন্ডারস্ট্যান্ড দ্য ভ্যালু অফ হার্ড ওয়ার্ক। তো এই হিন্টসগুলো দেওয়া আছে, এর বেসিকে আমাদেরকে একটা গল্প লিখতে হবে। তো আমি খাতায় লিখে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নাও। তো দেখো এখানে আমি একটা টাইটেল দিয়ে নিয়েছি, অ্যান ওল্ড ফার্মার অ্যান্ড হিজ লেজি সন্স। তো দেখো আমি কি লিখেছি, অ্যান ওল্ড ফার্মার ওয়ারিড অ্যাবাউট হিজ লেজি সন্স কল দেম টু ডিগ আপ ট্রেজার সাপোজলি বারিড ইন দেয়ার ফিট আফটার ডেজ অফ টয়েল। তো এখানে টয়েল না লিখে তোমরা ওয়ার্কও লিখতে পারো, মানে কিছুদিন পর কাজ করার পর। আচ্ছা আমি এখানে বাংলা মানেটা বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো বলছে অ্যান ওল্ড ফার্মার, একটা এ, অ্যান মানে তোমরা জানো একটা, এ মানেও একটা। তো একটা বৃদ্ধ চাষি ওয়ারিড মানে হচ্ছে চিন্তিত, অ্যাবাউট হিজ লেজি সন্স, তার যে অলস পুত্র ছিল। যেহেতু দেখছো এখানে সন্স আছে, সন হচ্ছে সিঙ্গুলার, সন্স প্লুরাল, তো সেই জন্য একটা না, আমরা বুঝতেই পাচ্ছি একের বেশি, তার যে অলস পুত্র তাদের নিয়ে চিন্তিত ছিল। ঠিক আছে, এখানে দেখো কি বলছে, কল দেম টু ডিগ আপ ট্রেজার সাপোজলি বারিড ইন দেয়ার ফিল্ড। তো দেখো তাদেরকে ডেকে কি বলেছিল, যে ক্ষেত, বা এখানে ক্ষেত বোঝাচ্ছে কিন্তু এখানে দেখো ফিল্ড আছে, মাঠ বা ক্ষেতে যে পুঁতে রাখা যে গুপ্তধন সেগুলো কি করেছিল, সেগুলো খনন করতে ডেকেছিল। ঠিক আছে, তারপর দেখো আফটার ডেজ অফ টয়েল, যেটা বললাম এখানে টয়েলের জায়গায় সিনোনিম ওয়ার্কও লিখতে পারো। নো ট্রেজার ওয়াজ ফাউন্ড, তো কিছুদিন কাজ করার পর বলছে কোনো গুপ্তধন সেখান থেকে তারা পায়নি। Frustrated, the farmer asked them to show sheets instead. হতাশ হয়ে কৃষক তাদের পরিবর্তে কি বলে, বীজ বপন করতে বলে। তারপরে দেখো এ বাউন্টিফুল, এখানে কিন্তু বাউন্টিফুলই হবে, হ্যাঁ মানে বাউন্টিফুলই লিখেছি আমি। হারভেস্ট ফলোড অ্যান্ড দ্য সন্স লার্ন দ্য ভ্যালু অফ হার্ড ওয়ার্ক, মানে এখানে বাউন্টিফুল মানে প্রচুর। ঠিক আছে, মানে প্রচুর, পর্যাপ্ত, এরকম বোঝাচ্ছে। তো দেখো এখানে কি বলছে, যে একটা প্রচুর, এই যে হারভেস্টে মানে প্রচুর ফসল ফলানো হয়েছে, এবং এই যে মানে তার যে সন্সরা ছিল, পুত্ররা ছিল, তারা যে কঠোর যে পরিশ্রম তার মূল্য শিখেছে। ঠিক আছে, তার মূল্য দিতে শিখেছে, বা সেই মূল্যটা তারা বুঝেছে। দে রিয়েলাইজ দ্যাট দ্য রিয়েল ট্রেজার ওয়াজ দ্য রিওয়ার্ডস of their labor and the wisdom passed down from their father. তো তারা বুঝতে পেরেছিল যে আসল যে ট্রেজারটা ছিল, মানে গুপ্তধন বা যে ধনটা ছিল, সেটা কিন্তু তাদের পিতার কাছ থেকে অতীতে তাদের যে শ্রম আর জ্ঞানের পুরস্কার, সেটা কিন্তু তারা বুঝতে পেরেছিল। অ্যাক্টিভিটি 8B-তে দেখো কি আছে, রাইট এ শর্ট প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 60 ওয়ার্ড ডেসক্রাইবিং ইউর ফেভারিট সিজন, ইউজ দ্য ফলোইং হিন্ট। তো এখানে দেখো কিছু হিন্টস দেওয়া আছে, দিয়ে কি বলছে যে 60টা শব্দের মধ্যে এখানে হিন্টসগুলোর বেসিকে আমাদের একটা প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে। তো সেটা কি প্যারাগ্রাফ বলতে বলা হয়েছে, যে তোমার প্রিয় সিজন মানে প্রিয় ঋতু নিয়ে তোমরা যে যার মতো নিজেদের যে প্রিয় ঋতু সেটা নিয়ে লিখতে পারো। আমি আমার মতো লিখেছি, তো আমি আর এখানে হেডিং করিনি, তোমরা মনে করলে হেডিং, আমি যেমন স্প্রিংয়ের কথা লিখেছি, তো তোমরা এখানে হেডিং করলে ওপরে হেডিং করে নিতে পারো যে মাই ফেভারিট সিজন
স্প্রিং বা স্প্রিং বলেও হেডিং করে নিতে পারো। তো তোমরা যে যার মতো লিখতে পারো। আমি লিখেছি, দেখো আমি একটু অন্যভাবে লিখেছি, কিন্তু হিন্টসগুলোর বেসিকেই লিখেছি বেশিরভাগটা। মাই ফেভারিট সিজন ইজ স্প্রিং। তো আমার প্রিয় ঋতু হচ্ছে স্প্রিং। ডিউরিং দিস সিজন দ্য ওয়ার্ল্ড কামস অ্যালাইভ উইথ, দেখো, ভাইব্রেন্ট কালার্স অ্যাজ ফ্লাওয়ার্স লাইক টিউলিপস, ড্যাফোডিলস অ্যান্ড চেরি ব্লজমস ব্লুম। তো এগুলো একদমই মানে সিম্পল সেন্টেন্স, সেই জন্য এগুলোর আর বাংলা মানে বলছি না। যদি কারোর বুঝতে তাও অসুবিধা হয় কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই বলে দেবো। তো দেখো, ফ্রুটস লাইক স্ট্রবেরিজ অ্যান্ড চেরিজ বিকাম রাইপ অ্যান্ড ভেজিটেবলস লাইক অ্যাসপারাগাস অ্যান্ড পিস আর ইন অ্যাবান্ডেন্স। Spring festivals such as Easter and Holi are celebrated with joy and enthusiasm. I enjoy spring for its pleasant weather and the opportunity to spend more time outdoors in nature's beauty. তো 60টা শব্দের মধ্যেই বলেছে, তাও আমার মনে হয় 70টা মতো হয়ে গেছে, বা 60টা হতে পারে, আমি আর গুনিনি। তবে খুব একটা বড় আমি করিনি। তোমরা যদি আরও কিছু এখানে সেন্টেন্স অ্যাড করো তো করতে পারো, বা অন্যভাবে লিখলেও লিখতে পারো। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।